মোবাইল আছে দেখি না প্যাক করে দে প্রথম বলছি তোমার খবর করবে শূন্য শূন্য বলো খবর করবে ওই কি বাজার করছে মানি বাজার করবে তারপর করায় একটা তো রডে ফিনিশ করবে সেই রডে ওর উপরে যাওয়া যাবে ওটা ফিনিশ দিলি করে যাবে ওটা বসে করবে পরে ফিনিশ করবে ওই পাড়া ওই দিকে ঢুকিয়ে দেবে তো উপরেটা দেবো লোড ফিনিশ করে দেয় লোড ফিনিশ মানে লোড ফিনিশ তারপরে দুই দিনে পাঁচ করে দিয়েছে ওই দুইটা তারপরে দিচ্ছে ওই জিনিসটা দেখে দিয়ে আপনার ঠিক আছে তারপরে কম লাগে পুরো আমার সাইকেল যেতে বেশি দিয়ে 20 মিনিট লাগে ওই বেশি তো 20 মিনিট লাগে সাইকেলে এবার 20 মিনিট হয়ে যাবে ঠিক আছে